পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা ঢুকে দেবো ঢুকে দেবো ঢুকে দেবো ঢুকে দেবো সামনে থেকে সরে যা সরে যা সরে যা সরে যা টপকে দেবো টপকে দেবো টপকে দেবো টপকে দেবো টপকে দেবো পারছিস না তো পারছিস না তো পারছিস না তো পারছিস না তো হেরে গেলি হেরে গেলি হেরে গেলি হেরে গেলি আয় বেরিয়ে আয় আয় বেরিয়ে আয় আয় বেরিয়ে আয় আয় বেরিয়ে আয় আরে বাচ্চা আছিস বাচ্চা আছিস বাচ্চা আছিস बहादुरपुर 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 পারলি না তো পারলি না তো পারলি না তো তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো কিচ্ছু করতে পারবি না হেরে গেলি হেরে গেলি হেরে গেলি পারলি না তো পারলি না তো পারলি না তো তোর এলাকায় তোকে কুত্তার মতো হারাবো কিচ্ছু করতে পারবি না
बहादुरपुर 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 আমি মজাম আমি খুব শীঘ্রই আসছি তোর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে তৈরি হয়ে থাকিস কার কত দম সেই দিনই দেখবো রামদাস তারওয়াল যেন ভালো করে শান দেওয়া থাকে। কৃষ্ণর সাথে মোকাবেলা শুরু হতে চলেছে, আর এই মোকাবেলার শেষ আমি দেখেই ছাড়বো। এই শরীরে বারুদ আছে, ছুলে পড়ে ধামাকা হয়ে যাবে।
যদি না আসে তাহলে ত্রিলোকের সমস্ত দেবতার শপথ নিয়ে বলছি, কুরুক্ষেত্রে যা হয়নি তা এখানে হবে। শ্মশান হয়ে যাবে তোর পরিবার। বাহাদুরপুর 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 যদি তুই একটা পাতাও ছিড়িস তাহলে তোর শরীর থেকে মাথাটা আমি আলাদা করে দেব। মোজাম যখন কম্পিটিশন করতে আসে তখন তাকে সবাই সেলাম জানায়। আরে তুই কি নতুন আইটেম যে তাকে সেলাম জানাতে ভুলে গেছিস?
মোজাম সাউন্ড সিস্টেমের বাপ কম্পিটিশনের নাম্বার 1 বাচ্চা। ভুল করেও আমার সামনে আসিস না, ছাঁচেই মরে যাবি।